বাস্তবতা শুরু বাপের ভাই চাচার কাছে। এক চিমটিও ছাড় পাবে না স্বার্থের এই দুনিয়াতে। রক্তের ভাই স্বার্থের টানে নারীর মন্ত্রে তন্ত্রে সেও চলে যায় উজানে। যাত্রীর জন্য ট্রেন কখনো করে না অপেক্ষা, একটুর জন্য জীবন থেকে কখনো পিছিয়ে গেলে সেখান থেকে নিও শিক্ষা। দারিদ্র দুঃখ দুর্দশার গল্প শোনালে মানুষ বুঝবে না সেটার মর্ম। দুর্গম পথে হাঁটার সাহস থাকলে তবেই জুটবে কপালে ভালো কর্ম।